আরে তাড়াতাড়ি করে যে, আমার তো দেরি হয়ে গেছে। আরে মা, তুমি এটা কি করলে? তুমি কেন আমার জামাটা কেটে দিলে? আমি এখন আমার বান্ধবীর বিয়েতে কি পরে যাব? আমি আর যাবই না, যাও। আরে আমার মেয়ে, তুই কোনো চিন্তাই করিস না, আমি দেখ তোর জামাটা কত সুন্দর করে বানিয়ে দেই। আরে মা, এমনিতে আমার দেরি হয়ে গেছে, আর তুমি কি করে এত তাড়াতাড়ি করে সুন্দর করে জামা বানিয়ে দেবে? জামাটা তো একটুও সুন্দর না, তুই আমাকে 5 মিনিট সময় দে, দেখ আমি তোর জামাটা কত সুন্দর করে বানিয়ে দেই। বন্ধুরা, হুট করে তো মা আমার জামাটা কেটে দিলে, এখন কি মা পারবে সুন্দর করে জামাটা বানিয়ে দিতে? কিন্তু তার আগে বন্ধুরা, আমার বিড়াল ছানাটা যদি সুন্দর হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, কুকুরটি শীতে কাঁপতাছে, কেউ তাকে সাহায্য করতেছে না। তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি লাইক সাবস্ক্রাইব করো তাহলে 1000 পরই তোমার ফ্যামিলির জন্য দোয়া করবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবে যাতে কুকুরটি বাঁচতে পারে। আরে ওয়াও মা, আসলেই তো তুমি আমার জামাটা অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। এত সুন্দর ডিজাইন তুমি শিখলে কোথা থেকে? এখন তো আমাকে অনেক সুন্দর লাগছে।